23 মিটার এবং বেজ ছিল বেজের আউটলেট ছিল অলমোস্ট 28 মিটার মতো, যার ফলে আমরা যদি এখন 25 মিটার ব্রিজটা আমাদের প্রপোজ করি এবং ওই আমাদের দেখা যাচ্ছে যে এই ব্রিজের যে পাইপ এক্সিস্টিং ব্রিজের পাইপের উপর পড়ে যাচ্ছে বা বেজের উপর পড়ে যাচ্ছে, সেহেতু আমাদের ওই বেসটাকে অ্যাভয়েড করতে গেলে মানে পাইপের এক্সিস্টিং পাইপকে অ্যাভয়েড করতে গেলে আমাদের ব্রিজটাকে আমরা দেখছি যে সর্বনিম্ন 30 মিটার করতে হবে, কারণ 30 মিটার নিচে গেলে আমাদের এক্সিস্টিং বেজের উপরে পড়ে যাচ্ছে।